কি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সামনেই 22শে শ্রাবণ, আমার সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকী। তাই তাকে আমরা স্মরণ করব, আপনাদেরকে পাঠ করে শোনাবো তারই একটি কবিতা। শুনতে থাকুন। সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছতি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ঢানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা। অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাসের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন ভাববে কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তো উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আয় রে দুয়ার ভেদি, ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে অট্টহাস্যে আকাশখানা ফেরে। ভোলানাথের ঝোলা ঝুলি ঝেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা। আয় প্রমত্ত, আয় রে আমার কাঁচা। আনরে টেনে বাধা পথের শেষে, বিভাগী কর অবাধ পানে, পথ কেটে যাই অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। গুছিয়ে দে ভাই পুঁথি পোড়োর কাছে, পথে চলার বিধিবিধান যাচা। আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা তুই রে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তরিত ভরা। বসন্তেরে পরাশ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আয় রে অমর, আয় রে আমার কাঁচা। বন্ধুরা, যদি কবিতাটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, আপনার বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের সঙ্গে যতটা পারবেন শেয়ার করে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আমার মায়ের চ্যানেল সুসাইবসান টক, সেখানেও ভিডিও আপলোড করা, সেগুলো আপনারা দেখবেন। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।